হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সুস্বাদু চিকেন চিজ স্টাফড বান। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ মুরগির মাংস হাড় ছাড়া। আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ। দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ ও ম্যাগি ম্যাজিক মশলা 1 চা চামচ ও মরিচের গুঁড়ো 2 চা চামচ। দিয়ে দিচ্ছি সয়া সস 2 চা চামচ, সাথে গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ। এখন সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ও আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন মিক্সিং বলে ময়দা নিয়ে নিচ্ছি 2 কাপ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও ইস্ট 1 চা চামচ, চিনি 2 চা চামচ দিয়ে দিচ্ছি ও গুঁড়ো দুধ 2 চা চামচ। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে নিচ্ছি হালকা গরম দুধ হাফ কাপ ও 2 টেবিল চামচ পরিমাণ। এখন এটাকে ভালো মতো মাখিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ তেল। ময়দার ডোটাকে ভালোভাবে মেখে 2 ঘন্টার জন্য উষ্ণ কোনো স্থানে রেখে দিতে হবে। এখন চিকেন ফ্রাই করে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে বাড়িয়ে অনবরত নেড়ে অ্যাড করে দিচ্ছি ক্যাপসিকাম কুচি ও পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ময়দা এবং জাল করে রাখা 1 কাপ দুধ। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 2 চা চামচ ও চিলি ফ্লেক্স 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি মিক্স হার্বস হাফ চা চামচ পরিমাণ। এখন অনবরত এটাকে নেড়ে নামিয়ে ফেলতে হবে। ময়দার ডোটাকে গোল করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। 10 মিনিট পর ছোট করে রুটি বেলে নিতে হবে সবগুলো গোল গোল করে রাখা ময়দার ডোকে। রুটির উপর দিয়ে দিচ্ছি চিজ কিছু পরিমাণ। এখন দিচ্ছি রান্না করা মাংস, একটু বেশি পরিমাণ করে দিতে হবে। আবারও দিয়ে দিচ্ছি চিজ। এখন চারপাশ থেকে টেনে এটাকে বন্ধ করে দিতে হবে। সুন্দরভাবে করতে হবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। পিৎজা প্লেটে তেল ব্রাশ করে নিচ্ছি। এখন সবগুলো বানকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। মিল্ক ব্রাশ করে নিচ্ছি বানের উপরে। সাদা তিল দিয়ে দিচ্ছি বানের উপরে, এটা চাইলে স্কিপও করতে পারেন। এখন আমি ওভেনে বেক করার জন্য 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 22 মিনিটের জন্য দিয়ে দিয়েছি। বানগুলোকে ওভেন থেকে বের করে বাটার ব্রাশ করে নিচ্ছি। বানগুলো গরম গরম থাকতেই বাটারটা ব্রাশ করতে হবে। তৈরি হয়ে গেল সুস্বাদু চিকেন চিজ স্টাফড বান। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।